ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো হ্যালো করে দাও, হ্যালো করো। মুখ থেকে আঙুল নামাও, মুখ থেকে আঙুল নামাও, নামিয়ে এই হাত দিয়ে হ্যালো করো। তো ওই হাত দিয়ে করো, যেটা বাইরে আছে এটা দিয়ে করো, এটা দিয়ে করো। হ্যালো করে দাও, করো করো, একটু হ্যালো করো। তুমি তো হ্যালো করতে পারো। তো এখন সিজন চেঞ্জের সময়, তো দিনের বেলায় প্রচণ্ড গরম পড়ছে, ফ্যান চালাচ্ছে অনেকে। তো আবার রাত্রে ঠান্ডাও লাগছে, মানে রাত্রে বলতে ভোর রাত্রের দিকে ঠান্ডা লাগছে। তো গরমে ঘেমে যাচ্ছে, ঘাম হচ্ছে প্রচণ্ড, আবার ঠান্ডাও লাগছে, কাঁথাও গায়ে দিতে হচ্ছে। তো আমাদের অনেকেরই ছোট ছোট বেবিরা আছে, তো সেই সব বেবিদেরও যখন ফ্যানের হাওয়া লাগছে গায়ে ঘামটা বসে যাচ্ছে, কিংবা রোদ্দুরে গেল খেলা করলো, তো ঘরে আসলো, আস্তে আস্তে ঘামটা গায়ে বসে গেল। তো এইভাবে অনেক বেবিদের ঠান্ডা লাগে, সর্দি লাগে। চালায় তো ভিডিওর মধ্যে আবার একটু ডিস্টার্ব হয়ে গেল, ও আমার মানে হাত ধরে টানতে টানতে নিয়ে চলে যাচ্ছিল ওদিকে। তো ওকে আবার বাবার কাছে দিয়ে আসলাম। তো যেটা বলছিলাম আর কি, যে বেবিদের অনেক সময় যে সর্দি লেগে যায়, ঠান্ডা লেগে যায়। তো আমরা অনেক সময় যে সব সময় যে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারি সেটাও না, ডাক্তার সবসময় অ্যাভেলেবেল থাকে সেটাও না। আর আমাদের পক্ষে সব সময় ডাক্তারের কাছে নিয়ে যাওয়াও সম্ভব হয় না। যেমন একটা মানে সবারই একটা টাকা পয়সার ব্যাপার থাকে, যে সবসময় সবার হাতে টাকাও থাকে না, বা আমাদের এখন অনেকেরই খুব মানে খারাপ পরিস্থিতি, অনেকের ঠিকঠাকভাবে কাজ নেই। এইসব কোভিড পরিস্থিতিতে অনেকেই অনেক রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। তো আমাদের জীবনে সবসময় প্রবলেম চলতেই থাকে। তো তার মধ্যে দিয়ে আমাদের কম খরচে সবসময় বেবিদের কিভাবে আমরা সুস্থ রাখবো, ভালো রাখবো, ঘরোয়া টোটকা ব্যবহার করে যদি আমরা এইভাবে সুস্থ রাখতে পারি, ভালো রাখতে পারি, তো তাহলে তো তার কোনো কথাই নেই। তো তার জন্য আজকে আমি তোমাদের একটা ঘরোয়া টোটকার রেসিপি শেয়ার করব, মানে রেসিপি না, এটা একটা ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা বেবিদের সর্দি ঠান্ডা লাগা এসবগুলো মানে হতে দেবে না, কম করে দেবে। যদিও হয় মানে যতটা মারাত্মক আকার ধারণ করে, তো সেটা হবে না। বেবিদের সর্দি লাগবে না, ঠান্ডাটা কম লাগবে। তো সর্দি থেকে গলা ব্যথা হয়, তো অনেক সময় কাশি হয়, তো সেসবগুলো অনেকটা কম হয়ে যাবে। তো এটা আমি এতে ব্যবহার করব মেনলি যে তুলসী পাতা, যেটা তুলসী পাতা, যে তুলসীর যে ফুলটা হয়, তো ফুল শুদ্ধ যে পাতা, তো সেটাই আমি ইউজ করব। যে কচি কচি যে ফুলগুলো হয়, সবে বেরিয়েছে যে ফুলগুলো, কিংবা হয়তো দুটো একটা ফুল ফুটে গেছে, তো ভালো করে ধুয়ে নিয়ে ওটা দিয়ে আমি এই টোটকাটা তৈরি করব। তো চলো তাহলে তোমরা দেখো, আশা করি তোমাদের খুব উপকার হবে। আমি আমার বেবির জন্য এটা ইউজ করি, তো তোমাদের যাতে উপকার হয় সেই জন্যই আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে আজ শেয়ার করলাম। তো চলো তাহলে দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মানে যদি আমাকে ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করতে ভুলো না। আর তোমাদের কেমন লাগে না লাগে সেটা আমি তো বুঝতে পারি না, যদি তোমরা কমেন্ট করে আমাকে না জানাও। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে, আমার সোনামাকে কেমন লাগছে। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর বেশি বকবক করবো না। দেখো, তুলসী পাতাগুলো আমি তুলে নিয়ে এসে একটু জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, তো যাতে ওর মধ্যে কোনো ধুলো ময়লা নোংরা যদি থাকে, তো সেগুলো যাতে ধুয়ে বেরিয়ে যায়। তো কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে ছেঁকে আমি বাটিতে নিয়ে নেবো। তো দেখো, তুলসীর ফুল শুদ্ধ এই পাতাগুলো আমি নিয়েছি। তো 5-6টা পাতা আমি নিয়েছি, খুব বেশি নিইনি, 5-6টা ডগা আর কি আমি নিয়েছি। তো এবার এর মধ্যে আমি অল্প একটু 1 ইঞ্চি পরিমাণ আদা এর মধ্যে আমি গ্রেটার দিয়ে ভালো করে কুড়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এর মধ্যে আমি দিয়ে দেব। এবার দেখো এর মধ্যে আর কি কি দিই। তো এবার আমি এর মধ্যে কাপ নিয়েছি, একটা কাপ নিয়েছি। এবার কাপে করে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। তো এই 1 কাপ জলটা আমার একটা মাপ থাকবে। তো যেহেতু এটা আমার ফুটে অর্ধেকেরও কম হয়ে যাবে, তো যদি আমি পরিমাপটা মেপে না নিই, তো তাহলে আমি ঠিক করতে পারবো না যে কতটা পরিমাণ জল আমি দিয়েছি আর কতটা পরিমাণ থাকবে। তো আমি ঠিক করতে পারবো না, তো তার জন্য আমি একটা কাপে মেপে নিলাম। তো এবার দেখো, এটা আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। তো এটা খুব ভালো করে ফুটবে, ফুটে এটার থেকে একদম লিকার বের হয়ে যাবে, পুরো চায়ের লিকারের মতো লিকার হয়ে যাবে। আর দেখতেও অনেকটা চায়ের মতনই লাগে এটা।
তো খুবই উপকারী জিনিস, ঠান্ডা সর্দির জন্য খুবই উপকারী একটা জিনিস। তো চলো এটা ফুটতে থাকো। তো দেখো ফুটেও গেছে। তো দেখো আরও একটু ফুটবে। তোমাদের তো প্রথমেই বলে দিলাম যে এটা আমার ফুটতে ফুটতে 3 ভাগের 1 ভাগ হয়ে যাবে জলটা। তো আমি তাহলে বুঝতে পারবো যে আমি যে জলটা দিয়েছি তার একটা পরিমাপে, এই কারণেই দিলাম। তো আন্দাজে তোমরা একটা মাপ না নিয়ে যদি দিয়ে দাও না, বুঝতে পারবে না যে কতটা 3 ভাগ, মানে জলের 3 ভাগের 1 ভাগ হলো কি না ফুটে। তো দেখো আমার হয়ে গেছে, এটা অনেকক্ষণই ফুটেছে, প্রায় 15 মিনিট ধরে ফুটিয়েছি। ফুটিয়ে দেখো পুরো চায়ের লিকার বেরিয়ে গেছে। তো আমি এটা এখন ছাঁকবো না, এটা আমি একটু পরে ছাঁকবো, এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ছাঁকবো। তো এটা এর মধ্যে থাকলে কি হবে, তুলসী পাতার যে গুণাগুণগুলো এই গরম জলের মধ্যে মানে ফুটে তো এক বেরিয়েছে, আর তা বাদে এর মধ্যে থাকলে গরমে এটা আরও বেরিয়ে মানে পুরোটা বেরিয়ে যাবে। তো এবার আমি এটা ছেঁকে নেব। তো চলো এটা ছেঁকে নিই। তো দেখো এই যে একদম ঠান্ডার জন্যে মানে খুব একটা উপকারী একটা ওষুধ। এখন সিজন চেঞ্জের সময় বেবিদের হঠাৎ হঠাৎ ঠান্ডা লেগে যায়, তো সর্দি লেগে যায়, তারপর বুকে কফ জমে, তারপর ঠান্ডায় যাদের ঠান্ডার সমস্যা যেসব বেবিদের, তো সামান্য কারণেই ঠান্ডা লেগে যায়। তো এটা যদি আমরা মাঝে মাঝে খাওয়াতে পারি, সপ্তাহে 2 দিন কিংবা 3 দিন, সকালে একবার বিকালে একবার 2 চামচ করে যদি আমরা এটা খাওয়াতে পারি, তো ওষুধের মতো কাজ করে। এটা আমাদের ওষুধ খাওয়ানো লাগে না। তো এইসব হোম রেমেডিগুলো আগে অনেকে বাড়িতে করতো, তো এখন ওষুধ বেরিয়ে অনেকে করে না, তো ওষুধ খাইয়ে দেয়। তো সবসময় তো ওষুধ খাওয়ানো ঠিক না। তো এসবগুলো যদি করে আমরা উপকার পাই, তো আর তুলসী পাতার তো অনেক উপকার আছে, তোমরা জানো। তুলসী পাতা আমরা সর্দি লাগলে, কাশি হলে, তো এমনিতেও তুলসী পাতা আমরা সচরাচর খাই, আর সব বাড়িতেই তুলসী পাতা থাকে। তুলসী পাতা খুবই উপকারী একটা জিনিস। তো আদাও আমাদের কাশির জন্য আমরা বড়রা অনেকে খাই। তো সেই দুটো জিনিসই আমি ইউজ করে এটা তৈরি করেছি। এবার আমি এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করব। তো তাহলে আমার পুরো মানে ঠান্ডার অব্যর্থ একটা ওষুধ তৈরি হয়ে গেল। তো চলো এর মধ্যে আমি মধুটা অ্যাড করে দিই। তো দেখো এই যে 1 চামচ মধু নিয়েছি, তো খুব বড় চামচ না, 4 চামচের 1 চামচ নিয়ে এবার আমি এটার মধ্যে ভালো করে গুলিয়ে অ্যাড করে দেবো। তো আমার পুরো এটা রেডি হয়ে গেছে। তো এবার আমি এটা এই চামচেরই 2 চামচ পরিমাণ এরকম 2 বার দেবো, সকালে একবার বিকালে একবার। আর এটা আমি সপ্তাহে 2 দিন কি 3 দিন দিতে পারি। খুব ঠান্ডা সর্দির যাদের সমস্যা, ঠান্ডার ধাত যাদের, তারা 3 দিন দিতে পারো। আর নর্মাল যাদের ঠান্ডা সর্দি লেগেছে হয়তো, তো তখন 2 দিন দিতে পারো সপ্তাহে। তো চলো এটা আমি সোনামাকে দিই, এখন দেবো 2 চামচ। তো ওর একটু হালকা ঠান্ডা ঠান্ডা মতো মনে হচ্ছে, তো তার জন্য এটা আমি ঘরে তৈরি করলাম। তো চলো তাহলে এটা আমি দিই ওকে। তো আমার সোনামা এখন খেলা করছে। আর 1 চামচ দাও। তো 2 চামচ দেবো ওকে, খুব বেশি দেবো না। ওর সর্দিটা খুব যে বেশি তা না, হালকা হালকা লেগেছে, তো এই ঠিক আছে। তো এটা সকালে একবার দুপুরে একবার 2 বার দিলেই ঠিক আছে, বেশি দেওয়া লাগবে না। ওর এখনও সর্দিটা ততটা নেই। তো যাদের খুব বেশি তারা সপ্তাহে 3 দিন দিতে পারো, আগেই বলে দিলাম। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ডে আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর চলো তাহলে টাটা, বাই বাই।